হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে এনিম্যালস আর বার্ডস নেম পড়বো। 5টি পশুর নাম আর 5টি পাখির নাম। তাহলে চলো শুরু করি। কাউ, কাউ মানে গরু। এটা ডগ, ডগ মানে কুকুর। এটা ক্যাট, ক্যাট মানে বিড়াল। এটা টাইগার, টাইগার মানে বাঘ। এটা ডিয়ার, ডিয়ার মানে হরিণ। তাহলে আমরা 5টা অ্যানিমেলস নেম কি পড়লাম? কাউ, ডগ, ক্যাট, টাইগার, ডিয়ার। চলো এবার বার্ডস নেম পড়ি। দেখো, এটা পিকক, পিকক মানে ময়ূর। এটা প্যারট, প্যারট মানে টিয়া পাখি। এটা স্প্যারো, স্প্যারো মানে চড়ুই পাখি। এটা ক্রো, ক্রো মানে কাক। আর এটা পিজন, পিজন মানে পায়রা। তাহলে কি কি বার্ডস নেম পড়লাম? পিকক, প্যারট, স্প্যারো, ক্রো, পিজন। তাহলে ছোট্ট বন্ধুরা, বাড়িতে ভালো করে 5টা অ্যানিমালস নেম আর 5টা বার্ডস নেম পড়ে রাখো। আর পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।